আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখে নিব কিভাবে একটি ভোকালের মধ্যে ইনস্ট্রুমেন্টের যে কোনো রকম সাউন্ড আমরা প্রায় 80 থেকে 90% রিমুভ করে ফেলতে পারবো। আর এটি অ্যাডোবি অডিশনে একেবারে সিম্পল। চলুন দেখে নেওয়া যাক। আমি একটি ভয়েস নিয়েছি, যদিও একটি সাগর শুকিয়ে যাবে একদিন, পাহাড় তুলো হয়ে উড়বে। এটি হচ্ছে আমাদের ভোকাল। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এই ভয়েসটিকে ইউটিউব থেকে একটি সাউন্ড নিয়ে অ্যাডজাস্ট করে তারপর এই টিউটোরিয়াল তৈরি করতেছি। শুধুমাত্র এটিকে আমি অ্যাড করেছি যেন আমি এটিকে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি কিভাবে একটি ভোকাল থেকে ইনস্ট্রুমেন্টের সাউন্ড খুব সহজেই রিমুভ করা যায়। আমরা শুরুতেই চলে যাব ইফেক্টসে, স্টেরিও ইমেজিনারি, এখানে চলে যাব। এখান থেকে সেন্টার চ্যানেল এক্সট্রাক্টর এখানে ক্লিক করে দিব। এখানে একটি মেনু চলে এসেছে। আমরা যদি প্রিসেটে ক্লিক করি তাহলে ভোকাল রিমুভ এটি দিয়ে রাখবো। এখানে ডিফল্টে থাকবে, ভোকাল রিমুভ করে দিবেন। তারপর যদি আমরা আমাদের ভোকালটিকে শুনি, আমি সিলেক্ট করে নিচ্ছি একটি অংশ। আপনারা এখানে দেখতেছেন সেন্টার চ্যানেল লেভেল, সাইড চ্যানেল লেভেল, এখানে দুটি অপশন দেয়া আছে। এই অপশন দুটি অবশ্যই আমাদের কাজে লাগবে। আমরা যে কাজটি করব, আমরা যদি আমাদের ভোকালটিকে রিমুভ করতে চাই তাহলে সেন্টার চ্যানেল লেভেল এটিকে আমাদের কমিয়ে দিতে হবে। আবার যদি আমি আমার ভোকালটিকে রাখতে চাই, ইনস্ট্রুমেন্টের যে কোনো শব্দ রিমুভ করতে চাই, তাহলে সাইড চ্যানেল লেভেল এটিকে আমরা কমিয়ে দিব এবং সেন্টার চ্যানেল লেভেল এটিকে বাড়িয়ে দিব। এখন যদি আমরা এটিকে প্লে দিই, পাহাড় তুলো হয়ে উড়বে। ভালোভাবে এটিকে শোনার জন্য আমরা এখানে একটি হার্ড লিমিটার নিয়ে নিব, -6 dB, যাতে আমার এই ভয়েসটি ক্লিপ না করে -6 dBর উপরে। একদিন পাহাড় তুলো হয়ে উড়বে, মহাকাশ পাথর জ্বালানি হয়ে জ্বলবে। এটিকে আমরা এইভাবে রিমুভ করব। যদিও সম্পূর্ণ ইনস্ট্রুমেন্টের শব্দ আমরা রিমুভ করতে পারবো না, তারপরেও আগের তুলনায় অনেকটি কমে যাবে। পরবর্তীতে অন্য কোনো আরেকটি টিউটোরিয়ালে আমরা এটি ভালোভাবে দেখে নিব। আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।